আলহামদুলিল্লাহ আমি ওনাদের প্রোডাক্টটা ইউজ করলাম আজকে। এই প্রোডাক্টটা হচ্ছে এটা ওয়াটারলেস কেয়ার, এটা দিয়ে আমাকে দেখাই দিল প্র্যাকটিক্যালি, আসলেই এটা মানে স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স। এবং সাথে ওনাদের যে পলিশটা ইউজ করলো, এটার পরে পলিশটাতে আমার খুবই ছোট ছোট একটা স্ক্র্যাচের মতো ছিল, এটাও আলহামদুলিল্লাহ রিমুভ হয়ে গেছে। তো আমি রিকমেন্ড করব আপনারা এটা ট্রাই করতে পারেন। আলহামদুলিল্লাহ ভালো প্রোডাক্ট। থ্যাংক ইউ মেট্রো শাইন। আমি এর আগেও প্রায় 2 থেকে 3 বার নিয়ে ইউজ করেছি আমার গাড়িতে। তো আমি বেশ কিছুদিন পরই আপনাদের প্রোডাক্টটা আমি নিয়ে ব্যবহার করছি। খুবই ভালো, ইনস্ট্যান্ট কাজ হচ্ছে। যতই ময়লা থাক, ময়লার উপরে আমি স্প্রে করলে এই ময়লাটা চলে যায়। তো হয়তো বা দেখছেন উনি আমাকে ডেলিভারি দিতে এসছে, তো উনি নিজেই এটা একটু আমার ক্লিন করে দিচ্ছে। খুব ভালো আমি পেয়েছি আর কি। তাই আমি এর আগেও 3 বার নিয়েছি, এটা আমার 4বার নিয়ে। ইনস্ট্যান্ট এটা ক্লিন করে ফেলে, মানে যতই ময়লা হোক ইনস্ট্যান্ট ক্লিন করতে সহায়তা করে আমার এই ওয়াটারলেস মেট্রো শাইনের প্রোডাক্টটি। এবং আমি প্রতিবারই কম্বো, আপনাদের যে কম্বো প্রোডাক্ট আছে বড় প্রোডাক্টটা, ওইটাই আমি অর্ডার করি আর কি। হ্যাঁ, আমি এটা 100% কনফার্ম করে বলতে পারি, আপনারা এটা নিয়ে কাজ করলে হয়তো বা আপনার গাড়িটা ইনস্ট্যান্ট পরিষ্কার রাখতে পারবেন এবং অনায়াসে নিতে পারেন এটা। থ্যাংক ইউ মেট্রো। আমি আসলে মেট্রো শাইন থেকে মোটামুটি অলমোস্ট বেশ কয়েক বছর যাবৎ মোবিল চেঞ্জ করি এবং এই পর্যন্ত যতগুলি সার্ভিস আমি পাইছি তাতে খুব ভালো সার্ভিস পাইতেছি। পাশাপাশি ওই যে ওয়াটারলেস একটা ছিল, প্রোডাক্ট ছিল, ওরা খুব ভালো কাজ করে, যার কারণে আমি আবার এখন ওনাদের যে কম্বো প্যাকটা ছিল আপনার এই যে ওয়াটারলেস, তারপর ফোম জেল, পলিশ, এইগুলি আবার দেখে অর্ডার করলাম এবং নিজে সচক্ষে দেখলাম। আমি দেখতেছি মোটামুটি অনেক ভালো কাজ করতেছে, আগের থেকে বেশ ভালো আমার কাছে মনে হলো, কমফোর্টেবল। তো ধন্যবাদ মেট্রো শাইন টিমকে যে তারা একটা সুন্দর একটা সার্ভিস দেওয়ার জন্য। মেট্রো শাইনকে অসংখ্য ধন্যবাদ এই জন্য যে আমি আগে মেট্রো শাইনের প্রোডাক্ট 2বার ইউজ করছি। আমার তো 2টা প্রোডাক্ট প্রায় শেষ অবস্থা, এই যে এখন আবার নতুনভাবে এটা দেখে আমার খুব লোভ হয়েছে যে এটা অবশ্যই আমার আবার নতুন করে নেওয়া উচিত। আমারটা শেষ হওয়ার আগেই আমি আবার নতুন করে নিয়েছি যে আমার গাড়ি, আমার কোনো ড্রাইভার নাই, আমি নিজে ইউজ করি, আমার সব কিছু পরিষ্কার করতে আমার নিজের। এই জন্য আমি আবারও নিচ্ছি যে এটা আমি আমার গাড়ি আমার সুন্দর করে রাখার জন্য। এবং আগেও যখন দেখছি যে আমার গাড়ি খুব চকচক করে মেট্রো শাইন ইউজ করাতে, এই জন্য আমি আবার নতুন করে আবারও নিচ্ছি। ডেলিভারি ওরা আমার কাছে আজকে সকালে 11টার দিকে কথা হয়েছে এবং ওই দিন 2 ঘন্টা লাগে নেই, তার আগে কিন্তু আমি হাতে আমার প্রোডাক্ট পেয়ে গেছি। এত ফাস্ট ডেলিভারি, এটা মনে অন্য কেউ দিবে কিনা সন্দেহ লাগে। এই জন্য মেট্রো শাইনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি অর্ডার করেছিলাম, প্রোডাক্টটি ভালো হবে বলে আমি আশা রাখি। প্রথমত উনি এসে আমার কিছু বিষয় শিখিয়ে দিয়ে গেল এবং দেখিয়ে দিয়ে গেল এবং ময়লা জায়গাটাকে পরিষ্কার করে দিল এবং শাইনের যে বিষয়টা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়েছে। ধন্যবাদ। প্রোডাক্টটা খুব ভালো, শাইনিংটাও ভালো আসছে এবং গ্লোজি ভাবটা খুব সুন্দর, পানিটাও সেভ হচ্ছে। হ্যাঁ, অনেক সেভ আর কি এক কথায়। মেট্রো শাইন ওয়াটারলেস প্যাক ব্যবহার করে কার ওয়াশকে যে কতটুকু অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়া যায় সেটা কি আপনি জানেন? আগের যে আরও ভালো অ্যাডভান্স ফর্মুলেশনের নতুন গেট আপে আমাদের পলিশ এবং আমাদের যে মেট্রো শাইনের অ্যাডভান্স ফোমিং জেল পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আগের প্রাইসে। আপনি কি রেগুলার আপনার গাড়িতে পলিশের শাইন ক্রিয়েট করতে চান? পলিশের শাইন যদি আপনি রেগুলার আপনার গাড়িতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ইনস্ট্যান্ট গ্লসি পলিশটা ব্যবহার করতে হবে, যেটা কিন্তু মেট্রো শাইনের আগের চেয়ে আরও নতুন এবং ভালো অ্যাডভান্স ফর্মুলেশনে চলে এসেছে এবং নতুন গেট আপে এবং 50 ml এক্সট্রা পাচ্ছেন, যেটা কিন্তু এখনও পর্যন্ত আগের প্রাইসে আছে।